শুভ দুপুর আমার বন্ধুদের। তো চলো আজকে আবার একটা রান্নার রেসিপি নিয়ে চলে এলাম। তো আজকে আমি রান্না করব বকফুলের বড়া রেসিপি। আমরা সবাই জানি বড়াটা মোটামুটি, তো আমি যেভাবে করলাম সাধারণত আমরা একই রকমভাবে করে থাকি, তো আমি করলাম তো তোমার সঙ্গে শেয়ার করছি। তো দেখো বকফুল, তো এর ভেতরে একখানা লম্বা শক্ত একটা ফুল মতো থাকে, সেটা আর কি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এটা আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন দেখো এই বাটির মধ্যে আমি বেসন, চিনি, হলুদ, তারপর হচ্ছে কালো জিরে, চিনি, নুন, এগুলো সব আমি পরিমাণ মতো দিয়েছি। দিয়ে এখন এটাকে গুলে নেব জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে গুলে নেব। তো ভালো করে এটা কী বলো তো ফেটিয়ে নিতে হবে। এর মধ্যে তোমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিতে পারো, তো আমি এগুলো দিলাম না। এক এক সময় দিই, তো এক এক সময় আবার দিই না। তো চলো ভালো করে মেখে নিচ্ছি, তারপর আমি আসছি তোমাদের কাছে। তো তোমরা দেখতে পাচ্ছ বেসনটা আমি কীভাবে মাখছি। তো এইভাবে বেসনটা মাখলে না জিনিসটা কি ফোলে ভালো। তো চলো ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা কেউ স্কিপ করে ভিডিও দেখো না, ফুল ওয়াচ করে, আশা করি ভালো লাগবে। তো বন্ধুদের কাছে আমি আবারও বলি, রান্না কিন্তু একই রান্না অনেকে অনেক রকমভাবে করে, তো আমি যেভাবে করলাম সেটা তোমার সঙ্গে শেয়ার করলাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। তো তোমরা দেখতে পাচ্ছ বেসনটা আমার মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি বকফুলগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা বেসন কিন্তু খুব পাতলা হলে হবে না, একটু মোটা থাকতে হবে। আর এইদিকে দেখো আমি কিন্তু কড়ার মধ্যে তেল অলরেডি দিয়ে দিয়েছি। আমি এটা সাদা তেলেই করছি, তোমরা পারলে সর্ষে তেলও করতে পারো, আবার সাদা তেলও করতে পারো। তো তেল গরম হয়েছে কিনা আমি তার জন্য জানার জন্য আমি একটু বেসনগুলোর মধ্যে দিলাম। তো চলো এখন আমি একটা একটা করে বকফুলের বড়া করতে থাকবো। আমি যেহেতু কড়াতে ছোটো তাই দুটো করেই করছি, বড় কড়া হলে 3টে বা 4টেও দেওয়া যায়। তো ছোটো কড়া বলে দুটো দিচ্ছি যাতে গায়ে গায়ে না লেগে যায়। তো এটা একটু ভালো করে উল্টো পাল্টে ভেজে নেব। তো বন্ধুরা যে কোনো ফুলের বড়া তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না। তো তোমরা দেখতে পাচ্ছ দেখো কতটা ফুলেছে। তো চলো তোমার সঙ্গে আরও দুটো বড়া শেয়ার করে দেখাই। তো বন্ধুরা তোমরা চাইলে এতে কিন্তু গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কাও দিতে পারো। তো বন্ধুদের কাছে অনুরোধ জানাই, আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগে বা আমার কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আমাকে বন্ধু করে নিও। আর তোমাদের কাছে আমাকে বন্ধু হতে সাহায্য করো। আর আমার মিষ্টি বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা কেউ মন খারাপ করো না। আমি সময় হয়তো আসতে পারি না তোমাদের চ্যানেলে, কিন্তু যখনই আসি তোমাদের ভিডিওগুলো আমি কিন্তু দেখে যাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বকফুলের বড়া মোটামুটি হয়ে গেছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও। ভালো থেকো সবাই, পাশে থেকো, আবার দেখা হবে।